আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। এজন্য আমাদের প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ক্যারামেল। চুলায় একটি কড়াই বসিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি এবং 3 টেবিল চামচ পানি। পানিটি এখন চিনির সাথে ভালোভাবে মিশিয়ে ক্যারামেল তৈরি করতে হবে। চুলার আঁচটি লোতে রেখে বারবার নেড়ে নেড়ে ক্যারামেলটি তৈরি করতে হবে যতক্ষণ পর্যন্ত না ক্যারামেলের কালারটা গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। ঠিক দেখুন আমার ক্যারামেলের কালারটা কিন্তু আস্তে আস্তে চলে এসেছে। আর হ্যাঁ, এই ক্যারামেলের কালারটা কিন্তু বেশি গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু পুডিংটা খেতে তিতো লাগবে। এরই মধ্যে আমার ক্যারামেলটি হয়ে গেছে। এখন চুলা থেকে ক্যারামেলটি নামিয়ে যে বাটিতে পুডিংটি ভাপে বসাবো সেই বাটিতে ক্যারামেলটি ঢেলে দিব। ক্যারামেল দিয়ে এইভাবে দুলিয়ে অপেক্ষা করব ক্যারামেলটি বাটিতে সেট হওয়া পর্যন্ত। এখন একটি বাটিতে 3টি ডিম নিয়েছি। ডিম 3টি ভালোভাবে এখন ফেটে নিব। আপনারা চাইলে এই কাজটি কাঁটা চামচ দিয়েও করতে পারেন। ভালোভাবে ডিমটি ফেটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুধ। আমি 1 লিটার দুধের মধ্যে 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে আঁচ করে 1 লিটার দুধকে প্রায় 2.5 কাপ করে নিয়েছি। এখন ঠিক এইভাবে আস্তে আস্তে দুধগুলো দিয়ে ডিমের সাথে মিশিয়ে নিব। ঠিক আমি যেভাবে মিশাচ্ছি এভাবে মেশানোর চেষ্টা করবেন, তাহলে পুডিংটা খুব ভালো হবে। ঠিক এইভাবে মেশানোর পরে এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটি দিয়ে এখন ভালোভাবে আবারও মিশিয়ে নিব। দেখুন এরই মধ্যে ক্যারামেলও বাটির ভিতরে ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এই বাটির মধ্যে আমি দিয়ে দিব পুডিংয়ের মিশ্রণগুলো। এজন্য বাটির মধ্যে এরকম একটি চালনি নিয়ে চালনি দিয়ে পুডিংয়ের মিশ্রণগুলো ভালোভাবে ছেঁকে নিব। ঠিক যখন পুডিংয়ের মিশ্রণগুলো ভালোভাবে ছেঁকা হয়ে যাবে তখন পুডিংয়ের বাটিটি এক সাইডে রেখে দিব। চুলায় একটি এরকম হাঁড়ি বসিয়ে হাঁড়িটি আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই হাঁড়ির মধ্যে দিয়ে দিব এরকম একটি স্ট্যান্ডটি ঠিক মাঝামাঝি বসিয়ে এখন এই স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিব পুডিংয়ের বাটিটি দিয়ে ভালোভাবে ঢাকনাটা ঢেকে দিব। আগে থেকে গরম করে রাখা প্রায় 3 কাপ পানি এখন হাঁড়িতে দিয়ে দিব। এখন এই পানিগুলোকে ভালোভাবে বলক এনে চুলার আঁচটা লোতে করে ভাপ দিব প্রায় 30 মিনিটের মতো। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পরে ঢাকনাটি তুলে এখন বাটির ঢাকনাটি তুলে নিব। একটু সাবধানে কাজটি করতে হবে কারণ ঢাকনাটি প্রচুর গরম। এখন এরকম একটি কাঠি দিয়ে পুডিংটি চেক করে নিব। দেখুন কাঠির মধ্যে আমার কোনো পুডিং লেগে নেই। চুলা থেকে নামিয়ে প্রায় 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব পুডিংটি ভালোভাবে সেট হওয়ার জন্য। ফ্রিজ থেকে নামিয়ে এখন একটি ছুরির মাধ্যমে ঠিক এইভাবে পুডিংয়ের চারপাশে কেটে নিব যাতে পুডিংটি খুব সহজেই প্লেটে ঢেলে নেওয়া যায়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুডিংটি কেটে নিতে হবে। ঠিক যখন এইভাবে কাটা হয়ে যাবে তখন একটি প্লেট নিয়ে প্লেটটি উপরে রেখে খুবই আলতোভাবে বাটিটি উল্টিয়ে পুডিংটি ঢেলে নিতে হবে। এখন হালকাভাবে একটু বাড়ি দিয়ে পুডিংটিকে আস্তে করে বের করতে হবে। দেখুন কত সুন্দরভাবে পুডিংটি বের হয়ে গেল, আর পুডিংটি দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু কেটেও দেখাবো পুডিংটি ভিতরে কতটা স্মুথ হয়েছে।
দেখুন দেখতে কত নাইস হয়েছে পুডিংটি। এখন একটু আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পুডিংটি। এই তো তৈরি হয়ে গেল মজাদার ক্যারামেল পুডিং। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।